আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার আসলে ব্লগটা দিতে অনেক লেট হয়ে গেছে। আমার বাসায় একটু কাজ হচ্ছে, বাসাটা একটু রং করাচ্ছি, কিচেনটা একটু রং করাচ্ছি। তো ব্লগটা দিতে দিতে একটু লেট হয়ে গেছে, একটু ব্যস্ত ছিলাম। তো বাসায় কাজ হচ্ছে, কিচেন কালকে রং করাবে। তো এই কারণে আমি রাতের বেলা চিকেন বিরিয়ানি রান্না করে রেখেছি শর্টকাটে। আর চিকেন বিরিয়ানিটা রান্না করলে আর কিছু রান্না করা লাগবে না, তো সারা দিন হয়ে যাবে এই চিকেন বিরিয়ানিটা। তো আমি রেডি মিক্স মশলা দিয়ে চিকেন বিরিয়ানি করছি। শানের রেডি মিক্স মশলা যে আমি কিনে এনেছিলাম, তো শানের রেডি মিক্স মশলা দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করছি। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে তিনটা টমেটো দিয়েছিলাম। এখানে একটা মুরগি নিয়েছি, ব্রয়লার মুরগি একটা নিয়েছি, আর তিনটা নিলাম টমেটো। এখানে এটা একটু সফট হয়ে গেলে পরে আমি আদা রসুন বাটা, ইয়োগার্ট সব দিয়ে একসাথে মশলাগুলো কষে নিব রেডিমিক্স মশলাটা দিয়ে। আসলে প্যাকেটের গায়ে সব লেখা থাকে, শানের রেডিমিক্স প্যাকেটে সব কিছু লেখা থাকে, কি কি দিতে হবে, কি পরিমাণে দিতে হবে। তো আমি পুরোটা প্যাকেট দেই নাই, একটা মুরগি নিয়েছি তাই আমি হাফ প্যাকেট দিয়েছি, পুরোটা প্যাকেট আমি দেই নাই। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে প্যাকেটের গায়ে সব কিছু লেখা আছে, কি পরিমাণে দিতে হবে। আর আমি এই যে রেডি মিক্স মশলাটা আমি অর্ধেকটা নিয়েছি। তো এখানে আবার কালো এলাচ পড়ে গেছিলো বেশি, তো আমি আবার উঠিয়ে রাখলাম, আরেকদিন যেদিন রান্না করব ওই দিন দিব। তো আমি এখানে হাফ প্যাকেটের মতো এখানে নিয়েছি, আর হাফ প্যাকেট রেখে দিচ্ছি, আমি আরেকদিন রান্না করব এর জন্য। পুরাটা দিলে আবার বেশি মশলা হয়ে যাবে, এই কারণে আমি হাফ প্যাকেট নিয়ে নিলাম এখানে। তারপর আমি 3 চা চামচের মতো দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে আমি মশলার সাথে ভালো মতো কষে নিব। তারপর রেডি মিক্সটা দিয়ে ভালো মতো কষাবো। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, আমি মুরগিটা দিয়ে দিলাম। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, একটা মুরগি নিয়েছি, এর জন্য হাফ প্যাকেট দিয়েছি মশলা। মুরগিটা দিয়ে মশলাটা ভালো মতো মিক্স করে তারপর ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। এটা থেকেই পানি উঠবো, এখন আর পানি দেব না এক্সট্রা। আর আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি একটা কারণে, আগে ছিল মাসুমাস ডায়েরি, তো এখন নামটা চেঞ্জ করে মাসুমাস লাইফ বিডি আমি এই নামটা দিয়েছি। তো একটা কারণে নামটা চেঞ্জ করতে হয়েছে, তো নামটা চেঞ্জ করেছি। আপনারা তো দেখতেই পেয়েছেন নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এই তো মুরগিটা মশলা মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। এটা থেকেই পানি উঠবে, এই তো অনেক পানি উঠেছে, আর মুরগিটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি পাশের চুলায় মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা এই তো হচ্ছে। তো আমার আসলে অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছে নামটা চেঞ্জ খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, খুঁজে পাবে, মাসুমাস লাইফ বিডি দিলেও খুঁজে পাবে। এখন আমার আসলে একটা কারণে নামটা চেঞ্জ করা হয়েছে। আর এই তো আমি এই চুলায়
পোলাও বসাচ্ছিলাম। এই চিকেন বিরিয়ানিটা বাসমতি চাল দিয়ে করলে অনেক ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আবার বাসমতি চালের বিরিয়ানিটা পছন্দ করে না অতটা, তো আমি পোলাওর চাল দিয়েই করলাম চিকেন বিরিয়ানিটা। বাসমতি চাল দিয়ে করলেও ভালো লাগে। তো আমি এখানে তেলে গরম মশলা একটু হালকা ভেজে এখানে 5 কাপ পোলাওর চাল নিয়েছি। তো কেজিটা আমি বুঝি না, এখানে 1 কেজির মতো হবে। আমি যে কাপের 5 কাপ নিয়েছি ওই কাপের 1 কেজি চাল হবে। তো তেলে আমি চালটা একটু ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেজে গরম মশলার ফ্লেভারটা চালের মধ্যে গেলে পরে একটু আদা বাটা দিব। আদা বাটা দিয়ে পরিমাণ মতো পানি দিব। পানির পরিমাণটা আসলে আমি 5 কাপ নিয়েছি, 5 কাপে আমি 8 কাপ পানি নিয়েছি। আমি 1 কাপে 1.5 কাপ পানি দেই। তো এখন আমি 5 কাপ নিয়েছি, তো 7.5 কাপ দিই নেই, আমি দিয়েছি 8 কাপ পানি দিয়েছিলাম। একটু পানি বেশি দিয়েছিলাম, আর নর্মাল পানি দিয়েছি, কোনো গরম পানি আমি দেই নেই। হালকাভাবে চালটা ভেজে তারপর আমি পানিটা দিয়ে দিব। এই যে এই কাপের আমি 5 কাপ চাল নিয়েছি, তো এই কাপ দিয়ে আমি 8 কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা আসলে কোনো মেজারমেন্ট কাপ না, আমি রেগুলার যে কাপ ইউজ করি বাসায় এই কাপ দিয়ে আমি 5 কাপ চাল নিয়ে নিয়েছিলাম। তো ওই কাপেরই 8 কাপ পানি দিয়ে দিয়েছি। তো তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই বিরিয়ানিতে কোনো ক্যারট জল ইউজ করি নেই, কারণ শানের যে রেডিমিক্স মশলাটা এটার মধ্যে ক্যারট জল সব কিছু দেয়া আছে, সব মশলা দেয়া থাকে। পোলাওটা হয়ে গেছে। তো আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে তো পোলাওটা দমে দিচ্ছি। তো আমি এখন যে চিকেনটা রান্না করেছিলাম ওইটা পোলাওটার সাথে মিশিয়ে দিব। আমি কিছু পোলাও উঠিয়ে রাখছি, একটা বলে উঠিয়ে রাখছি। তো আমি এখানে কোনো চামচ ইউজ করি নাই, কারণ একটা প্লেট নিয়ে উঠালে পোলাওটা খুব সুন্দরভাবে উঠে, আর নাহলে চালটা ভেঙে যায়। চামচ দিয়ে উঠাতে গেলে পোলাওটা ভেঙে যায় চালগুলা, আর ঝরঝরা থাকে না অনেক সময়। এর জন্য আমি এভাবে অর্ধেকটা উঠিয়ে নিয়েছি পোলাও। তারপর লেয়ারে লেয়ারে আমি চিকেনটা যে রান্না করা চিকেনটা ছিল ওটা আমি লেয়ারে লেয়ারে দিয়ে দিচ্ছি। এখানে আমি লেয়ারে লেয়ারে পোলাওটা দিয়ে চিকেনটা দিয়ে সাজিয়ে নিয়েছি লেয়ারে লেয়ারে। তারপর কিছুক্ষণ আমি দমে রেখেছিলাম 10 মিনিটের মতো। আর সাজানোর পর আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের বেরেস্তাটা আমি আগেই করে নিয়েছিলাম। বিরিয়ানির মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা না দিলে ভালো লাগে না।
দেখতেও সুন্দর লাগে না। আর একটু ফুড কালার, আমি অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে নিচ্ছি, তাহলে বাচ্চারা অনেক পছন্দ করে। আমার ছেলে একটু অরেঞ্জ অরেঞ্জ কালার, একটু হোয়াইট কালার, একটু বিরিয়ানির কালার এরকম থাকলে একটু পছন্দ করে, খেতে চায়। আর নয় খেতে চায় না, একটু দেখতে সুন্দর না হলে খেতে চায় না আমার ছেলে। তো এই তো এটা আমি এখন ঢেকে দমে রাখবো কিছুক্ষণ। একটু দমে রাখলে ঝোলটা পোলাওটা মিশে সুন্দর একটা ইয়ে হয়ে যায়। আর এই তো বিরিয়ানিটা হয়ে গেছে 10 মিনিট পর। তো আমি এখন বিরিয়ানিটা কাটছি, এখানে মিলিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। আর আমার বাসায় আসলে কাজ হচ্ছে, তো তো আমি শর্টকাটে এই বিরিয়ানিটা করে নিয়েছি, কারণ এত কিছু তো আর রান্না করা যাবে না। তো বিরিয়ানিটা রান্না করে রাতের বেলা রেখে দিয়েছি, দুপুরের লাঞ্চও হয়ে যাবে, ডিনারও হয়ে যাবে। আর আমার ছেলে তো একদম খেতে চায় না, তো এটা এভাবে রান্না করে দিলে ও খায়। বাচ্চারা আসলে এটা অনেক পছন্দ করে, এভাবে একটু ফুড কালার, একটু বিরিয়ানির কালার, আর পোলাওয়ের একটু সাদা কালার, এভাবে মিক্সড থাকলে দেখতেও সুন্দর লাগে, বাচ্চারাও একটু পছন্দ করে। আর এই তো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। তো আমি এখন নিয়ে যাব প্লেটে সার্ভ করে। এই তো আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, রায়ানকে খাইয়ে দিব। রায়ান আর আমি একই প্লেটে নিয়ে নিয়েছি, আর রায়ানের বাবার জন্য বেড়ে নিয়েছি। তো আজকে আর বাড়াচ্ছি না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।